একটা পুরুষ চারটা বিয়ে করতে পারে? আরে এখনকার বর্তমানের বিবেক হচ্ছে আদালত হচ্ছে চাষটোল, এমন কোন আলাপ সালাপ নাই যে আলাপটা চাষটোলের মধ্যে না হয়। মানুষ বাঁচে আশায় যে আগামীকালকে আমি গান করব, এই আশা নিয়ে এখান থেকে বাড়িতে যাই। শুরুটা যে কোথার থেকে হইলে এটাই তো আপনি কইবেন না। রাখছে আমি যদি কিছু না কই তাহলে কইব কিছু জানে না। সাপলা পায় এত কঠিন গান মানুষ বুঝতো না, তো যারা না বুঝবো আমার তো বুঝানোর শখ নাই। আবার পরের দিন গান করব, গান শেষ করে আবার বাড়িতে আসব, এই আশা নিয়ে বাড়িতে আসি। পৃথিবীতে আগে কি করছেন কোনো তৃপ্তি এখন অনুভব করতে পারবেন না, সামনে কি করবেন কোনো তৃপ্তি অনুভব করতে পারবেন না, প্রত্যেকটা সেকেন্ডের তৃপ্তি শুধু অনুভব করা যায় যে এখন বেঁচে আছি। আশ্চর্য বিষয় পৃথিবীতে, আমি এখনো বেঁচে আছি। সবচাইতে মানে আশ্চর্যজনক বিষয় পৃথিবীতে যে হঠাৎ করে একটা কিছু দেখলেন যে আহ কি আশ্চর্য জিনিস দেখলাম, সবচাইতে আশ্চর্য হলো আমি এখনো কিভাবে বেঁচে আছি, এটা মালিকের দয়া। হ্যাঁ আমার বাড়ি আসতে যদি সুচ্ছা কষ্ট পাও তোমার রাঙা পা, সুখে থাকো সুজন বন্ধু আসিতে আর কইনা রে তোমার, সুখে থাকো সুজন বন্ধু আসিতে আর কইনা রে তোমার। আমি আমায় তুমি দুঃখে রাখো রে, তুমি বন্ধু তুমি বন্ধু সুখে থাকো আমায় তুমি দুঃখে রাখো রে, আমি তোমার সুখে সুখী সর্বদা, আমি তোমার সুখে সুখী সর্বদা, সুখে থাকো সুজন বন্ধু আসিতে আর কই না রে তোমার। মুখের হাসি নয়নেতে বাদল কষি গো, পূর্ণচন্দ্র মুখের হাসি
নয়নতে বাদল কষিব, আমি নয়ন জলে বাসি তোমার দায়, আমি নয়ন জলে বাসি তোমার দায়, সুখে থাকো সুজন বন্ধু আসিতে আর কই না রে তোমার। আসিতে আর
কই না রে তোমার, আমার বাড়ি আসতে যদি কষ্ট পাও তোমার রাঙা পাড়, সুখে থাকো ও প্রাণ আসিতে আর কই না রে তোমার, সুখে থাকো ও প্রাণ আসিতে আর কই না রে তোমার। শুরুটা যে কোথার থেকে হইলে এটাই তো আপনারা কইবেন না, কারণ যার যার একটা টান আছে, এটা আপনাদের বিবেকের কাছে একটু ইচ্ছা, আপনারা বিবেক দিয়ে কথা বলবেন। আর বিবেক পাবই কই এখনকার পৃথিবীর শ্রেষ্ঠ আদালত মানুষের বিবেক, আর এখনকার বর্তমানের বিবেক হচ্ছে আদালত, হচ্ছে চাষ্টর, এমন কোন আলাপ সালাপ নাই যে আলাপটা চাষ্টরের মধ্যে না হয়, এইটি আদালত। তো যা হোক, আগের আল জিন্দা যায় পরের আল ইন্দাও যায়, আমি আশা রাখবো। আমার ভাই বলছে সাপলা পায় তো কঠিন গান মানুষ বুঝতো না, তো যারা না বুঝবো আমারও তো বুঝানোর শখ নাই, তা আমি আশা রাখি আপনি একটু ভালো পথে যান, আমিও যাব। তবে আমার যে একটা পয়েন্ট রাখছে, আমি যদি কিছু না কই তাহলে কইব কিছু জানে না, আমি একটা কথা কই একটা মানে উত্তর দেওয়ান লাগবো, মানে খালি নামটা কইবেন, নাম কইতে পাঁচ সেকেন্ড দুই সেকেন্ড তিন সেকেন্ড সময় লাগবো, খারাপ লাগবো আপনাদের। আচ্ছা আপনি বলবেন নারী সম্বন্ধে আপনি গান করলেন, মা ফাতিমা রাদি আনহু তিনি একদিন কোরআন শরীফ তেলাওয়াত করতেছিলেন, এর মধ্যে মাওলা আলী কাছে আসছে, তেলাওয়াতের মধ্যে ওই পর্বটা আসছে একটা পুরুষ চারটা বিয়া করতে পারে, যখন এই পাঠটা আসছে যে একটা পুরুষ চারটা বিয়ে করতে পারে, তখনই মা ফাতেমার তেলোয়াতের স্বরটা, তেলোয়াতের উচ্চ একটা স্বর ছিল, এই সুরটা মোটামুটি এই হালকা হয়ে গেছে, মানে যেন মাওলা আলী না শুনে এই কথাটা। আমার একটু জানার দরকার, মাওলা আলী তখন মা ফাতেমার একটা মা ফাতেমার দিক চাই একটা মুস্কি হাসি দিয়া মাওলা আলীর একটা মা ফাতেমাকে একটা বুঝ দিয়েছিলেন, আপনি একটু বলবেন মা ফাতেমাকে কোন বুঝটা তিনি দিয়েছিলেন, এটা যদি জানতে হয় জানতে পারি আমরা সঠিকভাবে। আমার মা বোন যারা আছে এবং প্রকৃতই যারা পুরুষ মানুষ আছেন, উভয়ের জন্য আমরা কিছু না কিছু ভালো কিছু হেদায়ত প্রাপ্ত হব। আর যদি বেল লাগিয়ে যায় তাহলে তো সব আওলা যাব। এখন দরবারি গান করার জন্য বলছে, আমি গানটি করছি, হ্যাঁ হ্যাঁ একবারে সহজ, ইয়া এফ ধরে এফ, দয়াল পরশ মণি গো লোহারে বানাইলা কাঞ্চা সোনা, ডাকে আমার হজরত ছা বাবা চান্দে কান্দে প্রণাম
পাখি উইরা যাবে, শূন্য ধরো তুমি নি বলিতে পারো, আমার প্রাণ বন্ধুর খবর রে, আমার প্রাণ বন্ধুর খবর রে, বনে পাখি উইরা যাবে, ধীরে যাও রে পাখি কইবি নই কিয়া, নিত্য নিত্য যাও রে পাখি খানিক ধীরে যাও রে পাখি কইবি নই কিয়া, প্রাণ বন্ধুরে পাইলে কো আইতো তাড়াতাড়ি রে, আমার হরজত ছন রে পাইলে কইও, বন্ধু আমার আইতো তাড়াতাড়ি রে, বনে পাখি উইরা যাবে, তোমার মতো বিধি যদি আমার ডানায় দিত পাখা, উড়ে গ
থাকিয়া দেখতাম আমার কোথায় প্রাণ সখা। তোমার মতো বিধি যদি আমার ডানাই দিত পাখা, উড়ে গিয়া দেখতাম আমার কোথায় প্রাণ সকায়। আমার চোখের জলে বদন ভাসে, আমার প্রাণ বন্ধুর লাগিয়াবে। আমার চোখের জলে বদন ভাসে, আমার প্রাণ বন্ধুর লাগিয়াবে। বনে পাখি উইরা যাউরে, আকাশেতে চন্দ্র উঠে সঙ্গে লইয়া তারা, ময় ভাগীর ঘর অন্ধকার হইয়া সাথী হারা। আকাশেতে চন্দ্র উঠে সঙ্গে লইয়া তারা, ময় ভাগীর ঘর অন্ধকার হইয়া সাথী হারা। করে কিতাবালির ভাগা কপা, লইবে কি আর জুড়া রে। বাউল কিতাবালি ভাঙা কপাল, লইবে কি আর জুড়া রে। বনে পাখি উইরা যাউরে, বনে পাখি উইরা যাউরে, শূন্যে ধরো ও তুমি নিব লিতে পারো। প্রাণ বন্ধুর খবর তুমি নিব লিতেই পারো, আমার প্রাণ বন্ধুর খবর। বনে পাখি উইরা যাউরে, বনে পাখি উইরা যাউরে।